আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, আজকে নিয়ে আসছি আপনাদের কাছে একটি ক্রাউন ড্রিল মেশিনটি আজকে সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো। এই মেশিনটার সমস্যা হলো হঠাৎ করে স্টপ হয়ে গেছে, তাই মেশিনটাকে আমি প্রথমে নেওয়ার পরে মেশিনটির ভিতরে খুবই ময়লা হয়ে আছে দেখতে পেলাম, তাই পরিষ্কার করলাম। আর দেখেন কার্বনের যে জায়গাটুকু রয়েছে এটা কিন্তু খুবই অপরিষ্কার হয়ে আছে। আর্নিচারে কার্বনটি ঘর্ষণ খায় না, তাই কার্বনটিকে চেক করলাম। আর পিছনে যে তারটি রয়েছে এটি এখানে ভেঙে গেছিল, আর এই তারটিকে কেটে ফেলে আমি আরেকটি 2 পিন প্লাগ লাগিয়ে নিব, তাই এটিকে আপনাকে দেখালাম। আপনারা এই ধরনের ভিডিও যদি নিত্য নতুন পেতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন ক্রাউন ড্রিল মেশিনের কার্বনটি কিন্তু খুবই অরিজিনাল। এরকম অরিজিনাল কার্বন সহজে খারাপ হয় না। আর এই কার্বনগুলি লাগানোর সময় লক্ষ্য করবেন যাতে স্প্রিংটি খুব ভালোভাবে খেলতে পারে। কার্বন লাগানোর সময় লক্ষ্য রাখবেন ভিউয়ার্স ভাইয়েরা, কার্বনের স্প্রিংটি যেন কোথাও লেগে না থাকে। আর কার্বনটি দেখেন খুবই কম খেয়েছে, তাই আমি এই কার্বনটিকে আবার লাগিয়ে দেব। এই একই কার্বন আমি আবার ব্যবহার করব। এই মেশিনটির সমস্যাটি হলো স্প্রিং এর মাঝে ময়লা গিয়ে স্প্রিংটি আটকে ছিল, তাই কার্বনটি আর্নিচারের মাধ্যমে ঘর্ষণ হয় নাই, তাই কিন্তু মেশিনটি বন্ধ হয়ে গেছিল। এই কাজটি কিন্তু আপনারাও করতে পারবেন যে কোনো মেশিনে। প্রথমে খুলবেন, খুলে দেখে কার্বনটিকে পরীক্ষা করে দেখবেন কয়েলটির সাথে লাগে কি না। আর এখানে যে এসি কর্ডটি আমি লাগাচ্ছি এটা আগেতেই লাড়াচাড়া পরে এসি কর্ডটি কিন্তু ভেঙে গেছিল, তাই তারের যে উপরে ইনসুলেশন থাকে এটা নষ্ট হয়ে গেছিল। তাই মনের সন্দেহে আমি কিন্তু তারটিকেও পরিবর্তন করে দিলাম। আর এই তারটি পরিবর্তন করার পরে ভালো করে টেপ মেরে তারটিকে আমি এখানে ক্লিপ দিয়ে নাট দিয়ে আটকিয়ে দিব, যাতে করে তারটি কোনো মতেই টান লেগে বেরিয়ে না চলে আসে। এমনভাবে আপনারা কাজ করবেন, অবশ্যই কাজে সাকসেসফুল হবেন। আমার হাতে ভিউয়ার্স ভাইয়েরা যে 2 পিন প্লাগটি দেখতে পারছেন, এই 2 পিন প্লাগটি কিন্তু আরেকটি গ্রাইন্ডিং মেশিনের 2 পিন প্লাগ। তাই এখানে বাজার থেকে অন্য যে কোনো কম দামা বা সস্তা 2 পিন প্লাগ ব্যবহার করবেন না। যদি পারেন তাহলে অরিজিনাল আরেকটা মেশিনের যে 2 পিন প্লাগ থাকে সেই প্লাগটিকে ব্যবহার করবেন, তাহলে আপনারা রেজাল্ট ভালো পাবেন। ভিউয়ার্স ভাইরা লক্ষ্য করবেন একটা বিষয়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এবং আপনারা যদি ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক কাজ করেন তাহলে খুব সুন্দরভাবে জিনিসটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আর বিশেষ করে ড্রিল মেশিনের ক্ষেত্রে তো এটা আরও বেশি, বা গ্রাইন্ডিং মেশিনের ক্ষেত্রে আরও বেশি। কম হলেও সপ্তাহ 1 দিন বা 15 দিনে 1 দিন এটাকে হাওয়া দিয়ে পরিষ্কার করবেন, তাহলে আপনারা অবশ্যই জিনিসটিকে ভালোভাবে রাখতে পারবেন। আর যদি আমার এই কথাগুলো ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন আমি কিন্তু অন্য একটি ড্রিল মেশিনের কেবলের সাথে এটিকে সংযোগ করে নিলাম ভালো করে, তারপর মাস্কিং টেপ দিয়ে এই সংযোগটিকে ভালো করে পেঁচিয়ে রেখে দিলাম, যাতে করে নেগেটিভ পজিটিভ এক না হতে পারে। আপনারা এমনভাবে কাজগুলি করবেন যাতে করে কোনো মতেই শর্ট সার্কিট না হয়। এটাতে ডাইরেক্ট 220 ভোল্টেজ থাকে, তাই যদি শর্ট হয় তাহলে রিস্ক হয়ে যাবে বা আপনাদের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। জয়েন্টগুলো করার সময় কিন্তু আপনারা জয়েন্টগুলোর সাথে অবশ্যই চেষ্টা করবেন যাতে সোল্ডারিং আয়রন দিয়ে এবং লিড দিয়ে ভালো করে জয়েন্টগুলিকে লাগানো হয়। তা না হলে কিন্তু জয়েন্টগুলি অবশ্যই লুজ কালেকশন করবে। লুজ কালেকশন করলে অবশ্যই ফায়ার হবে, ফায়ার হলে যে কোনো মেশিনেরই ক্ষতি হয়, এটা মনে রাখবেন। অবশ্যই লক্ষ্য রাখবেন একটা বিষয়, যে ড্রিল মেশিন বা গ্রাইন্ডিং মেশিন বা যে কোনো এসি লাইন যদি হাতের কাছে তার নাড়াচাড়া করার মতো ক্যাপাসিটি থাকে তাহলে এটাকে ভিতরে ভালো করে স্ক্রু দিয়ে লাগিয়ে দিবেন, যাতে করে টান লেগে ভিতর থেকে
খুলে না আসতে পারে। তাই আমিও এটাকে এমনভাবে লাগালাম যাতে ভিতর থেকে তারটি খুলে না আসতে পারে। এখন কিন্তু আমি ভিউয়ার্স ভাইয়েরা কার্বনটিকে বসাচ্ছি। দেখেন আমার এই কার্বনটি কিন্তু খুবই আলতোভাবে নরম করে বসাচ্ছি, যাতে করে কার্বনটি পর্যাপ্ত পরিমাণ ভিতরে বাহিরে খেলাধুলা করতে পারে। তাই আমি কার্বনটিকে আস্তে আস্তে বসিয়ে নিচ্ছি। প্রথমে একটি কার্বন বসাচ্ছি, তারপর আমি দ্বিতীয় কার্বনটিকে একই অবস্থাতে বসাবো, যাতে করে দুটি কার্বনই ভালোভাবে লড়াচড়া করতে পারে। কার্বনের বডির ভিতরে লক্ষ্য করবেন যাতে কোথাও কার্বনটি লেগে না থাকে, এমনভাবে বসাবেন, তাহলে আপনারা কার্বনটি সুন্দর কাজ করাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা চেষ্টা করবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যাতে করে কাজটি সম্পূর্ণ শিখতে পারেন। আর আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদেরকে যেই ভাষাতে বা যেইভাবে আপনাদেরকে বোঝাতে সক্ষম, আমি ততটুকু পরিমাণ চেষ্টা করব যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। দেখেন আমার কার্বনটি কিন্তু বসানো শেষ হলে আমি ড্রিল মেশিনটি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এখন হালকা চলতেছে, তাই বডিটিকে আমি লাগিয়ে নিচ্ছি। বডিটিকে লাগিয়ে আপনাদেরকে প্রথমবারের মতো চালিয়ে দেখাচ্ছি। আর একটি কথা, আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। আবারও চলে আসব নতুন একটি ভিডিও নিতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।